দুর্গাপুজো তো এসেই গেল, আর দুর্গাপূজা মানেই বন্ধুদের সঙ্গে বসে জমিয়ে আড্ডা মারা, সেজে গুজে বাইরে ঠাকুর দেখতে যাওয়া, আর লাস্ট বাট নট দ্য লিস্ট ভালো খাওয়া দাওয়া করা। আমি তো এই জিনিসগুলোর জন্যই সারা বছর ওয়েট করে থাকি। আর ঠাকুর দেখতে দেখতে মাঝে মাঝে মনে হয় না খুব খিদে পেয়ে গেছে, আর পাচ্ছি না। আর একটা এমন জায়গা হলে ভালো হতো যেখানে বসে ভালো খাবার দাবারের সঙ্গে ভালো ছবিও তোলা যেত। তাহলে ভবানীপুরের কাছে লোকেটেড এলগিন রোস্টারিতে যেতে পারো। ক্যাফেটা কিন্তু কলকাতায় সত্যি একটা হিডেন জেম, tucked inside a very old house. Every corner is highly Instagrammable, super cozy and has a lovely playlist that makes you want to stay longer. আমি ওদের পুজো স্পেশাল মেনু থেকে ট্রাই করেছিলাম গোবিন্দভোগ ঘি মাটন স্ট্যাক লাজানিয়া। তারপরেই ওদের ওখানকার একটা স্পেশাল আইটেম ক্যাশু লেমন গ্রিল ফিশ, দুটো আইটেমই ছিল হাইলি ডিলেক্টেবল। আরও ট্রাই করেছিলাম গ্রিল স্ক্যাম্পি উইথ আ হিন্ট অফ মাস্টার্ড আর টোফু অন হিউমাস বেড। বাট আমার মন কেড়ে নিয়েছিল এলগিন রোস্টারি স্পেশাল ডাব চিংড়ি পাস্তাটা। অল থ্যাঙ্কস টু দ্য শেফ হিমসেলফ ফর দিস লাভলি ফিউশন। এটা পুরোটাই প্রায় আমার পেটেই গেছিল। শেফের সাজেশনে শেষ করলাম এদের এখানকার ভাইরাল ডেজার্ট দিয়ে, পিস্তাশিও নিউটেলা কুনাফা চিজ কেক। চিজ কেকের ওপর ভর্তি ভর্তি কুনাফা, তার উপরে নিউটেলা আর প্রচুর পরিমাণে পিস্তাশিও দিয়ে সার্ভ করে, একদম মাস্ট ট্রাই। So if you want to skip the crowd during the pujas and enjoy with your friends and family, then Elgin Roastery is your go-to place. ল্যান্ডমার্ক রবীন্দ্র সদন মেট্রো স্টেশন থেকে ঠিক 5 মিনিট।